তো গাইস হাঁচি দিতে মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো এগুলো ফেক না, এগুলো রিয়েলি হচ্ছে। তো আমি কিছু ইউজ করে বের করছি না। তো আমার এরকম হাঁচি হয়, যখনই হয় এরকম হতেই থাকে, খুবই কষ্ট হয়। নাকের ভিতরে সুসুর সুসুর করছে। তো দেখো আমি কিছু ইউজ করছি না, ক্যামেরাও বন্ধ করে নিই, এক নাগারে ক্যামেরা ধরা আছে। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা গেছে, এখানে এসে বসলাম। নাকটা সব চুলকাচ্ছে। তো এই গালের এই সাইডগুলো চুলকাচ্ছে এখন। আপনার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলছে, যারা ইলেকশন কমিশনের হাতে এত পাওয়ার দিয়েছে, পিছনে একটি রাজনৈতিক দল বিজেপি প্রতিনিয়ত ঠাকুরের দাম তুমি দিয়েছ, এইবার থেকে আমি দেবো ঠাকুরের কখনো না, আমি টাকা কি করে দেবো বুঝতে পারবো, টাকা তো আমি কোথাও একটা দিয়েছি। তাহলে 5,000 টাকা ওর মুখে ছুঁড়ে মারার জন্য টাকা না আমার কাছেও আছে। 12,000 টাকা, 12,000 টাকা। দরকার ছিল না, আরে ঠাকুরের দাম তো চিরকালই ওরা দিয়ে এসেছে, আমরা তো কোনো ঠাকুরের দাম দিই। হঠাৎ করে ওই যে এখন ঠাকুরের দাম দিতে হবে, মনে হচ্ছে ঠাকুরের দাম চলবে, বুঝলি তো? কাজ কর, তুই একটা দাম বুঝতে পারলি না? আরে বাবা কি বললা, আর করে দাও ওইটা ঠিক আছে। অন্নপূর্ণা বলি তো 12 দেবে বলছি, কি করবি? 15, 20